সকাল বেরোচ্ছি সিলিন্ডার নিয়ে। শেষ হয়ে গেছিলো গ্যাস, আর সকাল সকাল আজকে এলাম গ্যাস নিতে, কারণ গ্যাস না নিলে একটা সমস্যা হয়ে যাচ্ছিল। যদিও নিরামিষ গ্যাসটা আছে, তাও এখন যদি না নিই অফিস থেকে এসে নিয়ে যাওয়াটা একটু চাপ, তাই সকাল সকাল চলে এলাম গ্যাস। এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আর সকাল সকাল দেখতে পাচ্ছ রাস্তা থেকে ব্লগটা শুরু করছি। আর যেমনটা তোমাদেরকে বললাম যে কালকে রাত্রে গ্যাস শেষ হয়ে গেছিলো, ভাগ্যটা ভালো যে রান্নাটা কমপ্লিট হয়ে গেছিলো। আর তো সকাল সকাল এলাম গ্যাস নিতে। আর এত সকালবেলা যেহেতু হোম ডেলিভারি পাওয়া যায়নি, তো তার জন্য আমাদেরকে আসতে হলো। তো এবার অলরেডি 8টা বাজে, গ্যাস টেস নিয়ে তারপরে গিয়ে বেরিয়ে গেছি। আর আজকে গ্যাসের চক্করে আমাদের অনেকটাই লেট হয়ে গেছে, তো তাও চলো সব কিছু ম্যানেজ করে বেরিয়ে গেছি। আর যাই অফিসে, তারপর অফিস থেকে বেরিয়ে তোমাদের সঙ্গে আবার কথা হবে। শেষ ওয়ার্কিং আওয়ার, বেরিয়ে তো দাঁড়িয়ে আছি, আর ওর আসতে মেবি একটু টাইম লাগবে। তো সামনে একটা চার দোকান আছে, যাই একটু গিয়ে চাটা খাই, কারণ প্রচণ্ড মাথাটাও ব্যথা করবে। একটা চা দিও তো, একটা ছোট চা দিও, ছোট চা, একটা চা দিও। চা আছে আছে আছে। মাথাটা ভীষণ ধরে আছে, এই জন্য ওকে ফেলেই চা খেয়ে নিচ্ছি। সেকেন্ড রাউন্ডে চা। এই জাস্ট 2-1 ফোঁটা বৃষ্টি পড়ছে, আর কলকাতাতে আসার পর এটা আমার প্রথম বৃষ্টি। তো বৃষ্টিটা একটু ঝাঁপিয়ে হলে ভালো হতো, কারণ ঝাঁটা গরম পড়েছে, একটু ঝাঁপিয়ে বৃষ্টি হলে ভালো হতো। তবে জাস্ট শুরু হয়েছে 1-2 ফোঁটা করে, এবার দেখা যাক যে কতটা হয়। এই 1-2 ফোঁটা করে পড়ছে, বাট ভালো লাগছে। যদি একটু ঝাঁপিয়ে হতো, শান্তিতে অ্যাটলিস্ট আজকের দিনটা একটু ঘুমোতে পারতাম। দেব গেস্ট হাউস, নিজের নামের সঙ্গে কোনো কিছুর মিল পেলে কি ভালো। বাপ রে, দেখো কি ঝড় উঠেছে। বৃষ্টি কতটা হবে জানি না, বাট প্রচণ্ড ঝড় উঠেছে। দুর্গা দুর্গা, ফাইনালি বৃষ্টি একটু দেখা পাওয়া গেল, মুখদর্শন হলো বৃষ্টির। কলকাতাতে এটা আমার প্রথম বৃষ্টি, দারুণ এনজয় করছি। এই যে ভিজে ভিজে পুরো শরীর ভিজে ভিজে এলাম, তাও হ্যাঁ তাও একটু শান্তি লাগছে। বৃষ্টিতে ওর অবস্থা আরো বেশি খারাপ। যাক, বৃষ্টিটা মোটামুটি ভালোই হচ্ছে। উফ, কি শান্তি বাবা, যা গরম। একদম ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। আর কিছু বাসন ছিল, বাসনগুলো আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে তারপর সকালবেলা কিছু কাপড় ভিজিয়ে রেখে গেছিলাম, কাপড়গুলো ধুয়ে আমি যে স্নান করে এলাম। আর স্নানে যাওয়ার আগে আমি এখানে এই যে ভাত বসিয়েছি। ও আজকে রাত্রে বলছে ভাত খাবে, কারণ মাছ দিয়ে ওর রুটি খেতে ভালো লাগে না, তো ভাত খাবে, ওর জন্য বসিয়েছি ভাত। আর আমার জন্য এখানে গরম জলে আটাটাকে মেখে রেখে গেছি, করব আমার জন্য রুটি, ওর জন্য ভাত, আর করব লাউ মাছের মাথা দিয়ে। তো এইবার আমি লাউটা কাটবো, আর মাছের মাথাটাকেও আমি ফ্রিজ থেকে বের করে এখানে ভিজিয়ে রেখে গেছি। তো এবার লাউটা কাটি আর রান্নাবান্না শুরু।
আর লাউটা এখানে বসিয়ে দিয়েছি। লাউয়ে আমি এখনও হলুদ দিইনি, কারণ হলুদ দিলে লাউটা একটু দেরিতে মজে, তো একটু মজে গেলে তারপরে আমি হলুদ দিয়ে দিই। হ্যাঁ, ও আমাকে এসে হাতে হাতে লাউটা কেটে দিয়েছে। ইনফ্যাক্ট ও আমার থেকে অনেক বেশি ভালো লাউ কাটে, খুব সুন্দর করে লাউটা আমাকে কেটে দিয়েছে। তো যেহেতু ও আমাকে হাতে হাতে লাউটা কেটে দিয়েছে, তো আমার একটু তাড়াতাড়ি হয়ে গেছে। এবার লাউটা আমি বসিয়েও দিয়েছি। যতক্ষণে তরকারিটা হচ্ছে ততক্ষণে আমি আস্তে আস্তে দেখি রুটিগুলি করে নেবো। আর আজকে খুব বেশি একটু রুটি করবো না, যেহেতু ও রুটি খাবে না, তো অল্পই রুটি করবো। অল্প করলেও অনেকটাই হয়ে যায়, তাও একটু কমই আছে। তো চলো রুটিটা করে নিই। রান্না মোটামুটি কমপ্লিট, মোটামুটি না পুরোপুরি কমপ্লিট। আর গ্যাসটা এসে মুছে নিয়েছি। আর তরকারিটা আমি কড়াই থেকে নামাইনি, কারণ কালকে সকালে এমনিতেও গরম করতে হবে, তো তার জন্য কড়াইতেই রেখে দিয়েছি। একদমই গরম করে নেব, তারপরে বাটিতে নামিয়ে নেব। আর এখানে একটু মাছের ঝোল ছিল, এটাকেও গরম করে নিয়েছি। এদিকে ওর ভাতও হয়ে গেছে, আর এদিকে আমার রুটিও। আজকে রান্নাবান্নাটা একটু তাড়াতাড়ি শেষ করে নিতে পেরেছি, কারণ ও আমাকে হাতে হাতে লাউটা কেটে দিয়েছে। আর অ্যাকচুয়ালি কাটাকুটিতে আমি একটু লেজি, আমি একটু খুব তাড়াহুড়ো করে সবার মতো করে কাজ করতে পারি না। আমি কাজ একটু আস্তে ধীরে, একদম ধীরে সুস্থিরে কাজ করি, তো খুব তাড়াহুড়ো আমি কিছু পারি না। তো যেহেতু আমাকে হাতে হাতে লাউটা কেটে দিয়েছে, তো তাড়াতাড়ি আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর খুব বেশি তো কিছু রান্নাও করিনি, জাস্ট লাউটা রান্না করেছি। আর মাছের ঝোল তো ছিলই, যে রুটিটা করেছি। এবার বসে বসে এখানে এই যে এতগুলো কাপড় আছে, কাপড়গুলো ভাজবো। আর ওই সময় তোমরা দেখলে যে আমরা একটা তোষকের দোকানে গেছিলাম যখন বৃষ্টি পড়ছিল। অ্যাকচুয়ালি ওই দোকানটাতে যাওয়ার কারণ, আমাদের যে আরেকটা বেডরুম আছে, এটা তো 2 BHK, তো যে আরেকটা বেডরুম আছে, ওই বেডরুমে আমাদের এখনও কোনো বেড কিনা হয়নি। তো বেডটা আমরা এই মুহূর্তেই কিনছি না, বেডটা আমরা আস্তে ধীরে পরে কিনবো। তো তার আপাতত ওই রুমে একটা বেডিংয়ের তো ব্যবস্থা করতে হবে, কারণ কেউ আসলে একটু সমস্যা হয়ে যাবে। যদিও এখনও কেউ আসেনি, তবে আসলে সমস্যা হয়ে যাবে। সেই জন্য ওই রুমে একটা বেডিংয়ের ব্যবস্থা করার জন্য আমরা ভেবেছি যে দুটো তোষক বানাতে দেব। আর আমরা ইচ্ছে করলে ম্যাট্রেসও এখন নিতে পারতাম, বাট ম্যাট্রেসটা আমরা নেইনি। আমাদের প্ল্যান হচ্ছে যখন আমরা বেড কিনবো, বেডের সাইজ অনুযায়ী তখনই আমরা ম্যাট্রেসটা নিব। তো সেই জন্য আমরা ম্যাট্রেসটা এখন নিচ্ছি না, আমরা জাস্ট দুটো তোষক রেডিমেডটা বানাতে দিয়ে এসেছি। তো এটাই হলো ব্যাপার। আর আপাতত দুটো তোষকে মোটামুটি একটা অ্যারেঞ্জমেন্ট, মোটামুটি তো একটা বেডিংয়ের ব্যবস্থা হবে, কেউ আসলে খুব একটা প্রবলেম হবে না। আর আমাদের যে বেডটা আছে, বেডরুমের যে বেডটা আছে, ওটা মোটামুটি অনেকটা বেশ বড় আছে, কিং সাইজের বেড। আর এই রুমেও একটা সিঙ্গেল বেড আছে, তাও ওই রুমটা পুরোপুরি খালি ছিল বলে তো দুটো তোষক আমরা বানাতে দিয়েছি। আর পরে যখন বেড কিনবো তখন আবার ম্যাট্রেস। সত্যি এতটা শান্তি লাগছে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। কারণ যা একটা গরম ছিল, তো আজকে একদমই বৃষ্টি, বলতে পারো ছিটে ফোটা বৃষ্টি হয়েছে, বাট তাতেও অনেকটা শান্তি লাগছে আজকে।
করে বাসন টাসন সব কিছু ধুয়ে চলে এসেছি। আর আজকের এই ভিডিওটাকে এখানেই রাখছি, কারণ ভিডিওটা আবার আমাকে এডিট করেও রাখতে হবে কালকের জন্য। তো আজকের এই ভিডিওটাকে এখানেই রাখছি। যদি ভিডিওটাতে তোমাদের কিছুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর অনেক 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 শেয়ার করো। আর নতুন বন্ধুরা অবশ্যই আমার পাশে থেকো, যারা যারা এখনও সাবস্ক্রাইব করবে তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনে অলটা অবশ্যই ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও মানে আপলোড করার সঙ্গে সঙ্গে প্রথম নোটিফিকেশানটা তোমরা পেয়ে যাও। তার জন্য অবশ্যই অল করে দিও। আর তো চলো আজকে এখানেই, তোমাদেরকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা।